হ্যালো গাইজ, আপনারা কীরকম আছেন? আশা করি আপনারা ভালো আছেন। ঠাকুর করে সবাইকে ভালো রাখুক, আমিও ভালো আছি। আজকের রেসিপি আমার মোমো করব। এই হলো মোমোর জন্যে আমি ময়দা নিয়েছি, 300-র মতন ময়দা নিয়েছি। আর এই মোমোর জন্যে এই মাংস কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। এই আমার মোমোর মশলা করার জন্য লাগবে। আর এটা হলো আমি মোমোর চাটনি করব। এই টমেটো, ধনেপাতা, শুকনো লঙ্কা আর একটু ওখান থেকে রসুন দিয়ে দেবো আমি। আর একটু আমি ঢালছি তেল, ময়দায় আমি একটু তেল ঢালছি, বেশি লাগবে না, অল্পই আমার লাগবে তেল। আর 1 চামচ আমি আধা চামচ লবণ ঢালছি। এটাকে আমি ভালো করে মিক্সড করব, করে আমি অল্প অল্প জল দিয়ে মাখাবো। এটাকে অল্প অল্প জল দিয়ে আমি মাখাবো। এই যে আমার আটা মাখা হয়ে গেছে। এখন আমি এটা 5 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এই আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াই গরম হয়ে গেছে। এখন আমি মশলাটা করব। আমি তেল দিচ্ছি, নিজের পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তারপরে আমি পেঁয়াজ সব ভাজা করব। এই আমি মাংসটা দিয়ে দিলাম, মাংসটাকে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, আদা, রসুন, আর একটু আমি লবণ দিয়ে দেবো, আধা চামচ লবণ। এখন এটাকে আমি ভালো করে ভাজা করে নেব, একটু লাল লাল করে ভাজা করে নেব। এই আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটুখানি মিট মশলা দিয়ে নেব, তাহলে একটু ভালো লাগে খেতে। এই এখন দিয়ে দিলাম মিট মশলাটা। এখন এটাকে ভালো করে আমি একটু মিক্সড করে আমি এটাকে নামিয়ে ফেলব। এই আমার আটাটা হয়ে গেছে রেডি, এই দেখতে পারেন। এখন আমি এটাকে বল করব, করে আমি এখন লেচি বানাবো। এই যে এরকম করে আমি লেচি বানাবো। আমি এটাকে লেচি করছি। একটু ময়দা মাখিয়ে নিয়েছি যেন বেলনিতে না লাগে। এই আমার জল গরম হয়ে গেছে, হাঁড়িতে আমি জল বসিয়েছি। আর হলো আমার মোমো করার তো সেরকম বাসন কিছু নেই, যার জন্য আমি এই হাঁড়ির মধ্যে জল বসিয়েছি। আর এই মোমোটা আমি এই থালাটার মধ্যে করেছি। এটা আমার একটা ফুটো থালা আছে ছেঁড়া করা, তা ওর মধ্যে এটা বসিয়েছি। আর এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার এটা হতে থাকুক, 10 মিনিট লাগবে এটা হতে। এই যে এখন এই যে টমেটোটা আমি একটু পুড়িয়ে নেব, মোমোর জন্যে চাটনি করব। আমি এই উনুনে দিয়ে দিলাম, যেন একটুখানি পুড়ে গেলে তখন আমি এটাকে নামিয়ে ফেলব। আর এটা আছে লঙ্কা, ধনেপাতা। এখন মোমোর চাটনি হবে। আমি 5 কোয়া রসুন নিয়েছি, 4টে লঙ্কা, ধনেপাতা একটুখানি, একটা টমেটোর আমি পুড়িয়ে নিয়েছি। এটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এটা বাটবো। লবণটা দিয়ে দেব, বাটা করব। বাটা হয়ে গেছে, এই যে উঠালাম, হয়ে গেছে চাটনি রেডি, দেখতে পাচ্ছেন। এখন মোমোটা আমি নামিয়ে নিচ্ছি।
এখন আমি সার্ভ করব প্লেটে। হলো চাটনিও রেডি। এখন আমি মোমোটাকে তুলে নিলাম। এই যে আমার মোমো রেডি হয়ে গেছে, দেখতে পারেন। আর আপনারা ঘরে এরকম করে খেয়ে দেখবেন কীরকম লাগে। আর এই দেখুন ভিতরটা কীরকম লাগছে, এই দেখুন, খেতেই ভালোই লাগবে। আর আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। টাটা, বাই।